এটা ব্রেস্ট বেস্ট কত? 130 সলিড মাংস ইমরান ভাই। ওটা 130 ওই যে দুটো ব্রেস্ট দেন। আর একটা ইমরান ভাই ওটা তো সলিড মাংস। ওটা লেগেছে। দুটো ব্রেস্ট না একটা লেগ। একটা ব্রেস্ট লোন দুটো এটা লাম দাম তো একই। আচ্ছা, এটা কাট ডিউটি পাবেন বুঝলেন না? একটা ব্রেস্ট একটা ব্রেস্ট দেন আর মিলিয়ে দিছি দুইটার একটা। না দিলে লাগবে না খাবো না দিবে দিবেন রুটটা দিয়ে কি করেন সস টস দিবেন না কিছু? এবার খাবে পুরো করো।